তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর এখন সকাল 5টা বাজে। আমরা এই দেখুন সামনে নৌকায় জাল সাজানো আছে, এখন এই জাল নিয়ে বেরোবো। তো বন্ধুরা এই যে আমাদের দেখুন পুরো নৌকাটা। তো বন্ধুরা আমাদের নৌকা এক সাইডে গ্রাফি করে আমরা এখানে বসে আছি, আর একটু পরেই যখন বন্যা হবে তখন আমরা জাল দেব। তো বন্ধুরা এবার আমাদের জাল ফেলা হবে এখান থেকে। এবার গ্রাফি পড়ছে, আর আজকে কিন্তু আমরা গ্রাফি ধরা দিচ্ছি। তো আবার একটা গ্রাফি পড়ছে। তো বন্ধুরা আমাদের এই যে লাস্টের গ্রাফি, আর মোটামুটি জালটা ফেলা হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের জাল পাতা হয়ে গেছে, আর এখন প্রায় 6টা 25, জাল উঠবে সেই 11টার পরে গিয়ে। তো এখানে এই ঝঙ্ক দিয়ে হাঁসুদ ফেলা হবে এখন। এই দেখুন এই পটের ভিতরে ঝঙ্ক ভর্তি পচা গেছে, হ্যাঁ সব শুদ্ধ ভাঙে দিচ্ছিস বড়ই। আমরা আগে বাদাম ভাঙতাম জানিস তো, পিঠোতে বাদামের ভিতরে সব তেতলে দিতাম। তো বন্ধুরা দেখুন হাঁসুদে কি বেঁধে উঠেছে আমাদের, সাইনবোর্ড না, সাইনবোর্ডের ট্যাক্সার বিশাল বড়। তো জয় বাবা, জয় বাবা। পান্তা ভাত আর ক্যালো সেদ্ধ, মাছ ভাজা। তো বন্ধুরা এখন আমরা টিফিন করছি, এতে মাছ ভাজা আছে, অরূপ ভাই পান্তা ভাত আলু সেদ্ধ, ব্রেকফাস্ট ডিম সিদ্ধ। তো বন্ধুরা সবাই রেডি হচ্ছে, আর প্রায় 11:30 বাজে। এখন আমাদের এই জাল তোলা হবে। মাছ এই তো আমরা জাল পেতেছি, এইবার আমরা জাল তুলবো। তো বন্ধুরা এই যে আমাদের গ্রাফি উঠে গেছে, আর প্রচণ্ড ভার গ্রাফি। সামনে 3জন আছে, আর আমি আর কাকা পিছনে আছি। জাল কাটা বাহ, প্রথমেই লাউ ফলি, কাঁকড়া। আরে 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 না, লাউ ফলি ওটাও লাউ ফলি। ভালো করে বল, ট্যাংরা। সাবাস, অরূপ ক পাইছে, আর সব শূন্য। এই যে বন্ধুরা আমাদের বৌনির মাছ লাউ ফলি। তো বন্ধুরা এই যে 3টে মাছ, 2টো চরগোদা আর একটা লাউ ফলি, আর আবারও জাল টানা হচ্ছে। বাজে গেছে লাউ ফলি। ওলা মাছ কোথায়? আসবে আসবে, এত ব্যস্ত হলে হবে? এই ছাড়াই গেল নাকি? পাওয়া ভোলা? না না, নিচে পাওয়া ভোলা না, নিচে হচ্ছে সীতাবাটি। ওর বেশি সেই সীতাবাটি। কালকে সীতাবাটি বাজিস, সেই সীতাবাটি না সারাগুলো করে ছাড়া। কাল কোন দিকে? এই তো সকালে গেছিলাম। পরস্পর 3টে জাল বাপ যদি নিব। কিসে কাট লাগে? লাউ ফলি ঝাঁক ছিল তাহলে, সব একই সাইজের তো। হ্যাঁ বাচ্চা বাচ্চা তো। তো দেখুন পরস্পর কটা লাউ ফলে উঠছে, একদম একই সাইজে।
কাকার হাতে একটা আছে এখানে। ট্যাংরা কি করতেছে? তো বন্ধুরা আমরা আর একটা গ্রাফের কাছে চলে এসেছি। প্রথম দিন তো ওর জন্য একটু বেশি কাজ ইয়ে হচ্ছে না, হ্যাঁ 2-4 দিনে না হোক। তো বন্ধুরা আমাদের এই যে পরের জালটাও টানা হচ্ছে। কাটা বেঁধে যাচ্ছে, একাতে জাল তারপর আবার নেট। ট্যাংরা আসতেছে ভরা নাকি? ওরে বাবা ধরে ফেলে ধরে ফেলেছো? হ্যাঁ ওই ছইতে দাও, ছইতে দাও। তো বন্ধুরা যে কাকার হাতে একবারে বেঁধে থাওয়া হবে, কারণ এর ঠ্যাংগুলো ভেঙে গেলে আবার দাম পাওয়া যাবে না। ওটা কি? দুটো ট্যাংরা এক জায়গায়, জোড়ায় জোড়ায় ট্যাংরা উঠছে, জোড়ায় জোড়ায়। কাটা ভাঙে বলো ওর তো কাটা ভাঙবে না। না কোথায় দিছিস? এই যে আমাদের সেই লাস্টের ট্যাংরা দুটো, আর কাঁকড়া পুরো বাঁধা কমপ্লিট। বলো বলো ছাড়া গেছে পাওয়া ভালো, এর দামও ভালো দেয়। 300 টাকা করে মনে হয়। 250 এই যে বড় মাছের আওয়াজই একটা আলাদা না, ধস করে একটা আওয়াজ হয়। আর একটা পাওয়া উঠেছে, ছাড়ানো করে দিব উপরে উপরে ছাড়ানো আছে। এটা বড় সাইজের পাওয়া ভোলা, একদম পাওয়া ভোলা। এই কুলের দিকটা কটা মাছ হবে না? বাদে এই কিলোর দিকে বাদে ওই জালটাও ভালো হবে, এই জালটা আর ওই জালটা। তো বন্ধুরা এই দেখুন এইখানে এই জালটা শেষ, একটা গ্রাফি, আর এখান থেকে কুল পর্যন্ত আর একটা জাল আছে, আর একটা পাওয়া ভোলা। জাল কত দূর আছে আর এই জাল? ভোলা ভোলা এটা লাস্ট, একদম ওচলের যায় মাছ এইটা। ও চলেই বাদে রে, 4-5টা করে বাদে একবারে। সে আমার তার দেখে কিসের গল্প মনে হচ্ছে বলতো, সেই কাক বকের মনে আছে তো? ওর যে কটা মাছ ছুঁড়ে মারছে প্রায় সব মাছ জালের পরে বাইরে। একটাই করছে তো এই লাস্টের দিকে পরস্পর কটা পাওয়া ভোলা উঠেছে। আর ধুতে হবে না রে মনে হচ্ছে তো 60-এর কথা। শোনাও ঠিক আছে ওই দেখ এই দেখ আবার ভোলা, ছেলে খেলা করতে ভোলা। ওই দেখ ওই এরকম স্টাইলে বাদে এক জায়গা 3টে 3-4 করে বাদে মাথায় পুরো চলে মারি দেখ সঠিক করে সঠিক। ওই নিচে ভোলা, নিচে না পড়ে মানে ও জাপানি ভোলা ওটা কোটে ভোলা তো ভোলা ভোলা। আবার একটা ভোলা। আমাদের ছাড়া ছাড়া ভোলা ওই নিচে ভোলা। হ্যাঁ নিচে মাথা তার নিচে ভোলা আছে এই ওটা কি? ওটা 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 তুলে না, ওই যে ভোলা দেখা যাচ্ছে তাই না তুমি টাইনি তো সর্বনাশ করছি কোষ ছাড়া যাচ্ছে। এটা নতুন কি মাছ? কই দেখি, এ তো দাঁতনের বাচ্চা। না না তো বন্ধুরা দেখুন এখানে একসাথে 3টে ভোলা। ভোলা আয় ভোলা ওট ভোলা ও দেখুন বড় ভোলা খাই গেছে। কোটে ভোলা উঠেছে। তো ট্রেতে আবার একটা না কটা ভোলা উঠেছে, শুধু ভোলা। ট্যাংরা তারপরে সেই লাউ ফলিগুলো গেল কোথায়? বাড়ি ভোলা কই ভোলা? মাপ আছে
ওই যে না না এখানে মাছ আছে। ও ইস, সে ডানাটা কাটে গেছে দেখেছি। কিছু কষে যায়। হুম, রানিং কামড়তে জ্যান্ত জ্যান্তই কামড়ে দিয়ে চলে যায়। ট্যাপা মাছ নাহলে কাঁকড়া। চাপা মাছ কাঁকড়ার এরকম ক্ষমতাই নেই। পিছন দিয়ে মাছ চুরি করে নিয়ে যাচ্ছে না? দেহের অংশ চুরি করে নিয়ে যায়। আমরা তোমরা স্মাগলার বেশ করে দাও। ভোলা ভোলা পুলিশ জালটায় মাছ আবার বেশ, ভোলা আবার ভোলা আবার ভোলা, শুধু ভোলা। শুধু ভোলা। ছাড়া যাবে ভোলা। আবার আসছে ভোলা। মাছের সাইজ ভালো আছে বলো, সব এক সাইজের প্রায়। আগে প্রথম দিনটা আরো বড় ছিল। 40 থেকে 5 কিলো কতটা হয়েছিল? 300। 40টা মাছে? হ্যাঁ। আর পরের দিন হয়েছে 52 খানা মাছ। 52টায় 5.5 কিলো। তাই ছোট হয়ে গেছে না? আমার এই জালে ঘোষ দেখলি বলে দেবো মাছ আছে। ঠিক আছে, এই জালে? হ্যাঁ এই জালে জল ঘোষ আছে। এই তো মাছ আছে আমরা ওই ঘোষ ঘোষ দেখলি এখানে। মাছ আছে। এটা বেশ বড় সাইজের। এই ভোলা আছে, ভোলা আছে বলো না ট্যাংরা। আবার একটা কি আছে তলায়? তলায় ভোলা আছে, তলায় ভোলা আছে। জাল তো জড়াই ফেললে এক্ষুনি 1 মিনিটে। এক ট্যাংরায় হ্যাঁ এই মাছ সব ওদিক চালিয়েছে কেনা? আমি একটাই গেছে না, ওটা আমার। ওই পাশে দুটো, এই পাশে একটা। আমি চালিয়েছি ওই দুটোই। ওই দুটো ধুয়ে দিয়েছি ট্রেতে। দুটো না, ওইখানে একটা আমি চালিয়েছি, এটা দানাটা চালিয়েছি। সব পা ভোলা। চলো ভোলা তেলে ভোলা আছে? চলো চলো ও, তোলো ভোলা আছে তাই তো? হ্যাঁ আর ভোলা আমি শুনেছি তেলে ভোলা আছে। মনটা ভরে গেল জালটা তুলে। চলো জালটা তুলে আগের থেকে একটু ভালো লাগছে নাকি? এইবার চলে আসবে বা এর 50 মতো আছে। হ্যাঁ কি জান তুই এর অভ্যাস হয়ে গেছে নাকি? তাহলে বুঝতে পারবি। চলো ভোলা ওই ছেড়ার দিয়ে কটা কি ফাঁসা গেল? না ট্যাংরা। ট্যাংরা ওই তো ফাঁসাতে পারেনি, ওর দেখেছি তো কিছু একটা। কাটায় বা দেখেছে। এই সব মাছ করে। শেষ পাতে হালকা করে ট্যাংরা। তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের জাল শেষ। গ্রামীণ গোড়ায় চলে। তো বন্ধুরা এখন আবার সমস্ত জাল পেতে দেওয়া হবে। আর আমাদের জাল কিন্তু সব টানা হয়ে গেছে। আর দেখুন এতে ট্রেতে মোটামুটি মাছ হয়েছে আজকে, অত বেশি মাছ হয়নি তবে মাছ হয়েছে। তো এখানে একটা গ্রাফি আছে, গ্রাফিটা তুলে ওই কুলের দিকে দিয়ে আসা হবে। দেখুন আর এখানে সমস্ত জাল আছে, এই যে। দাও ঘুরে দাও। দাঁড়াও। তো বন্ধুরা আমাদের আবারও জাল পাতা হচ্ছে, বিকালের দিকে তোলা হবে 5টার সময়। এখন এই জাল পাতা দিয়ে বাড়ির দিকে চলে যাব। তো এবার বাড়ির দিকে যাব, তারপর আমাদের ট্রেতে কিছু মাছ আছে, সেই মাছগুলো বেছে বেছে আলাদা করব। চলুন বাড়ির দিকে চলুন। মাছকে এখানে বাঁচিয়ে নিয়ে যাওয়া? হ্যাঁ ব্যাগ নিয়ে গেছে না মাছ বাসি তোমরা। এসব মাছটা তুলে তেমন নেই। আমাদের এদিকে আয়, কোনটা? তো বন্ধুরা এই যে আজকে আমাদের টোটাল মাছ এক্ষুনি এখান থেকেই বেছে নিয়ে যাওয়া হবে, বাড়িতে আর কোনো ঝামেলা হবে না। আসছি না তো এগুলো সব পাওয়া ভোলা। কি পাওয়া ভোলা একসাথে করো বা সবার একসাথে?
না ওই যে। এ ওটা কি হয়েছে? কভলা 38টা আর দুটো ওই তো ভাই যাবে বাদ খুঁজতে? পড়ে গেল। এ ধর ব্যাগ ধর 38টা 4 কিলো হয়ে যাবে। ওটা ধর। 40টা 5 কিলো 300 হয়েছে কাকা। তো বন্ধুরা দেখুন এই যে সেই কাঁকড়া, বড় কাঁকড়া 150 গ্রামের উপরে। রেখে দে। মোল কটা যাবে তো? এই ব্যাগটা তো ওই ব্যাগে নিয়ে যাও। তো বন্ধুরা আমাদের এখানের কাজ মোটামুটি হয়ে গেছে, আবার জাল পাতা আছে, যদি বিকালে আসে অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর মাছ মোটামুটি দেখেছেন এখানে প্রায় 6-7 কিলো মতো মাছ হয়েছে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। যদি কোনো বন্ধু আমাদের চ্যানেল নতুন হয় সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর জানাতে ভুলবেন না আজকের এই পর্ব আপনাদের কেমন লেগেছে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার বাড়ি চলে যাব। তো আমাদের ওই যে সমস্ত ব্যাগ নেওয়া হচ্ছে। আরও কটা ব্যাগ আছে মাছের? দুটোই। কয় কিলো হবে দেখি, বল দেখি। 7-8 কিলো হয়ে যাবে টোটালে দুটোই। চলো এবার দেখতে ইয়ে আছে না কেমন